प्रज्ञा नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदीरयेत्। मूकं करोति वाचालं पङ्गुलं हयते गिरिं यत्कृपा तमहं वन्दे परमानन्दमाधवम्। अथ श्रीमद् भगवद्गीता त्रयोदश अध्याय क्षेत्र क्षेत्रज्ञ विभाग योग प्रथम मंत्र। श्री अर्जुन उवाच प्रकृतिं पुरुषं चैव क्षेत्रं क्षेत्रज्ञमेव च एतत् वेदितुम् इच्छामि ज्ञानं ज्ञेयं च केशव। सञ्जातकोपस्फुरितारुणाधर सन्दस्य दद्भिः दधिमन्थभाजनम् दीत्वा मृषाश्रु दृशदशमनारः जघासहयङ्गमम् अन्तरम् गतः। गत दिवसरे आमे आस्वादन करिथिले ए मधुमय लीला रस हरि लीला रस भगवान मर्त्यरे अवतीर्ण हुवन्ति अनेक बार थरे अध्ययन हुए अवतारा जसंख्या भगवान अवतार मर्त्यरे मानव लोकरे असंख्य गणी हबनी अगणनीय ए अवतार मानंगु नानाविध भागरे विभाजित करा जायछि। मुख्यतया छ भागरे विभक्त करा जायछि। जाहु आमे से विषय रे बेसी आलोचना करिबा नेले समय नाही से विषय हमर। प्रश्नटी उठुछि भगवान ए मर्त्यरे काहिंकि अवतीर्ण हुअन्ति मर्त्यरे अवतीर्ण हुअन्ति कौन पे रामावतार काहिंकि हेइथिले कृष्णावतार काहिंकि हेइथिले नृसिंहावतार काहिंकि हेइथिले मत्स्य कच्छप बराह बावन इत्यादि चतुर्विंशति अवतार बत्रिंश अवतार गणना भितरे रहिछि दशावतार गणना भितरे रहिछि एवं एक प्रकार छोट बड़ अनेक भगवान मृत्यु को अवतरण संख्या अगणन बोली कसंख्य बोली कहीं बारंबार आसते आम जी आलोचना करवा गोटी गोटी कर नृसिंह रूपे भगवान अवतीर्ण होते नानाविध कारण थिले मध्य मूलतः सत्यं विधातुं निर्जभृत्यभाषितं स्तंभे सभायं नमृगं न मानुषं। सिंह नुह कि मनुष्य नुह एमती गोटे मिशामिश मूर्ति राजसभा हिरण्यकशिपुर राजसभा मणिमुक्तामय हिरण्य स्तंभ हिरण्य कहे सुवर्ण स्तंभ भीतर प्रकाश पाई एटी कहते सत्यं विधातम निजभृत्य भाषित दिज निजर भृत्य देखा जाक्य को सत्य करने सत्य पे बोली
ତାଙ୍କ ବାକ୍ୟକୁ ସତ୍ୟ ବୋଲି ପ୍ରମାଣ କରିବା ପାଇଁ ବ୍ରହ୍ମା କେତେ ଗୁଡ଼ିଏ ବର ଦେଇଥିଲେ ତାର ସତ୍ୟତା ପ୍ରମାଣିତ ହେବ। ପ୍ରହ୍ଲାଦ ଇଲେ କହିଦେଲେ ହଁ ଏଇ ସ୍ତମ୍ଭରେ ଭଗବାନ ଅଛନ୍ତି, ତାର ସତ୍ୟତା ପ୍ରମାଣିତ ହବ। ହଁ ସ୍ତମ୍ଭରୁ ବାହାରିଲେ କଣ, ସ୍ତମ୍ଭରେ ଥିଲେ ବୋଲି ତ ବାହାରିଲେ। ପ୍ରହ୍ଲାଦ କହିଛନ୍ତି ହଁ ସ୍ତମ୍ଭରେ ଅଛନ୍ତି। ତା ପିତା ହିରଣ୍ୟକଶିପୁ ପଚାରୁଛରେ ସର୍ବତ୍ର, ହଁ ପିତା ମୁଁ ସବୁଠି ଭଗବାନଙ୍କୁ ଦେଖୁଛି, ଏ ସ୍ତମ୍ଭରେ ଅଛି। ହଁ ପିତା ହେଇ ବସିଛନ୍ତି। ଖଡ଼ଗରେ ଆଘାତ କଲା, ମୁଁ ସିଂହ ବାହାରିଲେ ସତ୍ୟ ବିଧାତ ନିଜ ଭୃତ୍ୟ ବାସିତ। ଗୋଟିଏ ଉକ୍ତି ମିଳେ, ରାମ କାହିଁକି ଅବତୀର୍ଣ୍ଣ ହୋଇଥିଲେ ଆମେ ପଚାରିବା ଦରକାର ନାହିଁ, ଶାସ୍ତ୍ର ପ୍ରମାଣ ଆବଶ୍ୟକ ନାହିଁ। ରାଘବଙ୍କ ରାବଣ ଆଦି ରାବଣକୁ ବଧ କରିବା ପାଇଁ ଅବତୀର୍ଣ୍ଣ ହୋଇଥିଲେ। ଆଉ ମଧ୍ୟ ବହୁତ ଆନୁଷଙ୍ଗିକ କାରଣ ଅଛି, ଏଇଟା ମୂଳ କାରଣ ଆମେ ଧରିପାରିବା। କୃଷ୍ଣ କାହିଁକି ଅବତୀର୍ଣ୍ଣ ହୋଇଥିଲେ, କଂସ ଭୟରେ ଦେବତାମାନେ ବ୍ୟାକୁଳ ହେବାରୁ କଂସକୁ ନିପାତ କରିବା ପାଇଁ କୃଷ୍ଣ ଅବତାର ନେଇଥିଲେ। ଆଉ ବି ଅନେକ କାରଣ ଅଛି ଗଭୀର, ମୋଟାମୋଟି ଏଇଟା ଆମର ଆଖି ଆଗରେ ଏମିତି କେତେବେଳେ କ'ଣ କାରଣ ରହିଛି, ଏଇଟା ଆମମାନଙ୍କର ବିଚାରଧାରା। ଆମର ମୁଷ୍ଟିମେୟ ଜ୍ଞାନରେ ଆମେ ଏହା ଆଲୋଚନା କଲେ, ପୃଥିବୀରୁ ପଢ଼ି ଦେଇଥିଲେ ଭାଗବତରୁ ଋଷଙ୍କ ଅବତାର କଥାଟା, ଆଉ ରାମାବତାର ରାମାୟଣ ଆମେ ଯେତିକି ପଢ଼ିଛୁ, କୃଷ୍ଣ ଲୀଳା ଯେତିକି ଜାଣିଛୁ, ଆମ ସାଧାରଣ ବୁଦ୍ଧିରେ ଆମେ କହିଲୁ ଏଥିପାଇଁ ଭଗବାନ ଅବତୀର୍ଣ୍ଣ ହୋଇଥିଲେ। ଠିକ୍ ଅଛି ନା, ଆମେ କହିଲୁ ଭଗବାନଙ୍କୁ ପଚାରିବା, ମହାପ୍ରଭୁ ଆପଣ କାହିଁକି ଅବତୀର୍ଣ୍ଣ ହେଉଛନ୍ତି, ଆପଣ କାହିଁକି ଅବତୀର୍ଣ୍ଣ ହେଉଛନ୍ତି, ଏଇ ଗୀତାରେ ଭଗବାନ କହିଦେଉଛନ୍ତି। ପରିତ୍ରାଣାୟ ସାଧୁନାଂ ବିନାଶାୟ ଚ ଦୁଷ୍କୃତାଂ ଧର୍ମ ସଂସ୍ଥାପନାର୍ଥାୟ ସମ୍ଭବାମି ଯୁଗେ ଯୁଗେ। ମୁଁ ଧର୍ମ ସ୍ଥାପନ କରିବାକୁ ଏଠି ଆସି ଅବତୀର୍ଣ୍ଣ ହେଉଛି ବୋଲି କହୁଛନ୍ତି। ଆଉ ଲମ୍ବେଇଲେ ବହୁତ କଥା ଏଥିରେ ଅଛି, ଯୁଆଡ଼େ ଗଲେ ଆମକୁ ବହୁତ ଜିନିଷ ମିଳିଯିବ ଯେ, ଆଉ ଭଲ ଜିନିଷ ମଧ୍ୟ ମିଳିବ, କିନ୍ତୁ ଆମର ବେଳ କାହିଁ। ଭଗବାନ ଗୀତାରେ ନିଜ ମୁହଁରେ ଏ କଥା କହିଲେ, ଟିକେ ଅସନ୍ତୋଷ ଲାଗିଲା, ମହାପ୍ରଭୁ ଆମକୁ ଧକିଦେଲା ଭଳିଆ ଲାଗୁଛି, ଅସଲ କଥା କହୁନାହାନ୍ତି, ଲୁଚେଇକି ରଖୁଛନ୍ତି। ଧର୍ମ କ'ଣ ମହାପ୍ରଭୁ ଆପଣ ସଂସ୍ଥାପନ କରିବେ, ଧର୍ମ କେତେବେଳେ ସବୁବେଳେ ଅଛି, ଆପଣ ତ ସ୍ୱୟଂ ଧର୍ମ। ଆପଣ ସ୍ୱୟଂ ଧର୍ମ, ଆଉ ଧର୍ମ କେତେବେଳେ ନଷ୍ଟ ହେଇଯାଉଛି କି ଯେ ଆପଣ ତାକୁ ରକ୍ଷା କରିବାକୁ ଅବତୀର୍ଣ୍ଣ ହେବେ। ଲୋକେ ଆଚରଣ କଲେ ନ କଲେ ଧର୍ମ କ'ଣ ଲୋପ ପାଇଗଲା, ନା କମ ବେଶୀ ହେଇଗଲା, ନା ଅଦଳି ବଦଳି ଯାଉଛି। ସାଧୁମାନଙ୍କୁ କ'ଣ ଆପଣ ରକ୍ଷା କରିବେ, ସାଧୁମାନଙ୍କର କିଏ ଶତ୍ରୁ ଅଛି ନା କ'ଣ ଅସୁବିଧା ଅଛି କି, ଜୀବ ବା ମର ବା ସାଧୁ, ଜୀବ ବା ମର ବା ସାଧୁ, ତାର ଜୀବନରେ ଥିଲେ ଯେତିକି, ପ୍ରାଣ ଗଲେ ମଧ୍ୟ ସେତିକି। ଏଇ ତ ବଢ଼ିଆ ଥିଲେ ଆମେ କେତେ ଗୁଡ଼େ ଗୁଣ, ତାକୁ କ'ଣ ଆପଣ ରକ୍ଷା କରିବେ, ତାର କ'ଣ ଗୋଟେ ଅସୁବିଧା ଅଛି ଯେ ଆପଣ ବିନାଶ ହେଉଛ ଦୁଷ୍କୃତ, ଦୁଷ୍ଟମାନଙ୍କୁ ଦୁଷ୍କର୍ମକାରୀମାନଙ୍କୁ ବିନାଶ କରିବାକୁ କହୁଛନ୍ତି, କାହିଁକି ଆପଣଙ୍କର କ'ଣ ହେଲା, ତାର ତ ବ୍ୟବସ୍ଥା ଅଛି, ସେ ଦୁଷ୍କର୍ମ କରିବ, ଦୁଷ୍କର୍ମର ପରିଣତି ଅଛି ପାପ, ପାପର ସଂସ୍କାର ଅଛି, ତାର ବୀଜ ଅଛି, ସେ ନରକକୁ ଯିବ, ତାର ସେତେ ପ୍ରୋସେସିଂରେ ଯିବ, ଆପଣଙ୍କର କ'ଣ ଆବଶ୍ୟକ ଦୌଡ଼ି ଆସିବା, ସନ୍ଦେହ ଲାଗୁଛି। ଭକ୍ତକୁ ପଚାରିବା, ମହାପ୍ରଭୁ ଲୁଚେଇଲେ କାହିଁକି ସେ ଆସୁଛନ୍ତି, ତୁମେ କ'ଣ କହୁଛ, କାହିଁକି ଭଗବାନ ଅବତୀର୍ଣ୍ଣ ହୁଅନ୍ତି ମଧ୍ୟରେ। ଭକ୍ତ କହିଲେ ଅନୁଗ୍ରହାୟ ଭୂତାନାଂ ମାନୁଷୀ ତନୁମାଶ୍ରିତମ୍ ଭଜନ୍ତି ତାଦୃଶ କ୍ରୀଡ଼ା ଜଗ ଶ୍ରୁତ୍ୱା ତତ୍ପରୁ ଭବିତ୍। ଭଗବାନ ଲୀଳା କରିବାକୁ ଖାଲି ଆସୁଛନ୍ତି, ଆଉ କିଛି ନାହିଁ, ଭକ୍ତ କହୁଛି, ଆଉ ତାର ପ୍ରମାଣ ମଧ୍ୟ ସୁନ୍ଦର ମିଳୁଛି, ଖାଲି ଲୀଳା କରିବାକୁ ଭଗବାନ ଆସୁଛନ୍ତି। କେତେବେଳେ କି ପ୍ରକାର ଚମତ୍କାର ଲୀଳା କରିଛନ୍ତି, କୋଉଠି ପାଣିରେ ପଥର ଭସଉଛନ୍ତି ତ, କୋଉଠି ପର୍ବତ ଟେକିକିରି ଠିଆ ହେଇଛନ୍ତି, କୋଉଠି ନାଗ ଶିରରେ ନାଚୁଛନ୍ତି ତ,
সে সুবাসরে করে হিরণ্যকশিপু বেদের নগরে বেবচ্ছাবরে কুটি আখির বাল ভা এড়িকি মিনটি সমুদ্রের ধরুনি বিশাল মৎস্য হচ্ছি তো গোটে মন্দার পর্বতকে পিঠে ধরিকি পিঠি কুণ্ডিয়ে হচ্ছে যে পিঠি লগাই কিন্তু মন্দার পর্বতটা ঘুরি হচ্ছে তো তা পিঠে লগাইলে টিকা কুণ্ডিয়াটা মরিব যাদু উঠলে আমি যদি কান্থরে ঘষন্তি পিঠিকি কেতে কেতে লীলা করে যাই কেতে কেতে লীলা করে যাই লীলা করা হিন কেবল আসন্দে ভগবান অনুগ্রহায় ভূতান এ লীলাটা কণ না প্রাণী মান অত্যন্ত কল্যাণকর প্রাণী মান অত্যন্ত কল্যাণকর আমি কি ভগবান তাঁকর লীলা করি গলে যে আমি কণ এটা কল্যাণ করব শৈ লীলা গাই ভগত ভব তরহি কৃপা সিন্ধু জনহি তন ধরহি কৃপা সিন্ধু ভগবান জনহিত তনু ধারণ করি আসন্তি মর্যকু মানুষী দেহ মাশ্রিতম এটা শ্রীমদ ভাগবতর বাক্য গোসাইজী তাকে অনুবাদ করে শুয়েছেন রামচন্দ্র মানুষের এমিতি লীলা করেদি যাতে মিঠা মিঠা লীলা যে যু লীলা গুড়ি আমি আলোচনা কলে ক্ষণি কোটি চমৎকার পূর্ণ নুহে কোটি পাড়ে পথর ভাসুচি তো কোটি পর্বত ধরে ঠিয়া হয়েছেন কোটি সহস্র ভণা সর্পর শিশু বয়সের নাচ করছেন তো কোটি স্তন্যপান করু করু পুতনা রূপক ভয়ঙ্কর রাক্ষসীর প্রাণ শোষণ করছেন অঢ়াই দিন হয়েছে তেমন জন্ম হবার এমনি বিচিত্র লীলা গুড়ি করছেন এই লীলা গুড়িক শুণবা যেপর মিঠা হৃদয় ভিতরে লাগিছে এই দেখ আপনার গোটে চমৎকার তা এই লীলা ভিতরে অছি ভগবান লীলা গুড়ি ভিতরে গোটে চমৎকারিতা অছি কোন সে চমৎকারিতা অছি গোটে সিনেমা আসছে আমি যাই দেখি দিয়ে পড়ে আসলে তারপর দিন কে দুদিন পরে সাঙ্গ ডাকিলা তার দেখিছি পরদিনরে তু যাওনু দেখি আসবু না আসবু সাঙ্গ হয়ে যা পুরা যোড়ে টিকেট করে আনিছি মু দেখিলে তো বোর লাগবে না যা হোক সাঙ্গটা তো ডাকুছি যাই দ্বিতীয় থর সিনেমা তার দুই চারি পাঁচ দিন পরে পরিবার সমস্ত কহিলে যা সিনেমা দেখ তুমি যাও মু ঘর দেখিছি না না তুমি নগলে আমি কি যাবুনি আউসে তৃতীয় থর যাব গোটে সিনেমাকে তিন থর পাঁচ থর ছ থর সাত থর দেখিপার বসি হব দেখি হব কিন্তু ভগবানকর লীলাকে আপনার যেতকি যেতকি শুণুথিবে সেতকি শক্তিকে অনুরাগ বড়ুথব ভাল লাগুথব নুয়া লাগুথব নিত্য নব নবায়মান কণ গোটে অছি তা ভিতরে শক্তি ভগবানকর লীলা ভিতরে কণ গোটে শক্তি অছি যে নিত্য নূতন বোধ অছি তা ভিতরে বেড়কু বেড় অধিক সুস্বাদু লাগুথব থরে শুণলে যাহা তাপরে আউথরে শুনলে আউ টিকে ভাল লাগবে আউথরে শুনলে আউ টিকে ভাল লাগবে সিনেমা হলকু গলে থরে দেখিদেলে ভাল লাগিলা তার থরে দেখলে আউ টিকে কম লাগিলা তৃতীয় থর দেখিলা বেলকু আহুরি কমিগলা বিরক্তিয়া লাগিলা চতুর্থ থর বেলকু চিডিকিরি পড়ে আসিলা অধার তো কে এতে বসিব মাউ প্রাকৃত ঘটনা এবং ভগবানক লীলা ভিতরে এই প্রভেদ প্রতিবর্ষ আমি গান করুছে অর্থ করুছে সেই লোক মুছি সেই শ্লোক পড়ুছি সেই অর্থ কুচি সেই শব্দ কুচি সতরা জম কিছু বদলুনি ওয়ার্ড মধ্যে বদলুনি কেতে থর আমি শুনে সারি বত্রিশ তেত্রিশ বর্ষ ভিতরে গলা বর্ষ করে গলা বর্ষ বোধে হয়নি না হয়েছিল
ଏଇଟାକୁ ଅନୁବାଦ କରିବା ବୋଲି କହିଲେ ହେଇପାରିଲାନି, ଏଇ ଲୀଳାଟାକୁ କହିଦେଲେ, ଦାମୋଦର ଲୀଳାଟାକୁ କହିଦେଲେ। ପ୍ରତିବର୍ଷ କହୁଛେ, ପ୍ରତିବର୍ଷ ଆମକୁ ନୂଆ ନୂଆ ଲାଗୁଛି, ଭଲ ଲାଗୁଛି, ବିରକ୍ତିଆ ଲାଗୁନି। ଭଗବାନଙ୍କ ଲୀଳା ଭିତରେ ଏମିତି ଗୋଟେ କିଛି ମାଧୁରୀ ଅଛି ଯେ ସେଟା ପୁରୁଣା ଭଳିଆ ଲାଗୁନି, ବିରକ୍ତିକର ବୋଧ ହଉନି। କେତେ ଥର ମୁଁ ଶୁଣିଛି, ଆଉ କ'ଣ ଶୁଣିବି, ଏଇ ଭାବନା ଆସୁନି। ବରଂ ଆଉ କ'ଣ ହେଲା, ଆଉ କ'ଣ ହେଲା ଶୁଣିଲା ବେଳେ ଗୋଟେ ଅନୁରାଗ ଭିତରେ ଜାତ ହେଉଛି, ଗୋଟେ ପ୍ରେମ ଜାତ ହେଉଛି, ଭାବ ଭକ୍ତି ଜାତ ହେଉଛି। ଇଏ ହେଲା ଗୋଟିଏ ଜିନିଷ, ଏଇଟା ଆମର ଅନୁଭବ। ଏତଦ ବ୍ୟତୀତ ଯଦି କାହାର ଭକ୍ତି ଲାଭ କରିବାକୁ ଇଚ୍ଛା ଥାଏ, ଅତି ଶୀଘ୍ର ହବ ଶ୍ରବଣ। ଶ୍ରବଣ କଣ ଶ୍ରବଣ ହ, ଭଗବାନଙ୍କ ଲୀଳା କଥା ଶ୍ରବଣ। ଶୃଣନ ସୁଭଦ୍ରାଣି ରଥାଙ୍ଗ ପାଣେ ଜନ୍ମାନି କର୍ମାଣି ଚ ଜାନିଲ କେ ଗୀତାନି ନାମାନି ତଦର୍ଥକାନି ଗାୟନ ବିଲଜ୍ଜ ବିଚରିତ ଅସଙ୍ଗ ବୋଲୁଛି, ବ୍ରହ୍ମାଣ୍ଡରେ ବୋଲୁଛି, ପରମ ଆନନ୍ଦରେ ପ୍ରେମ ଏଇ ନାଚ କୃତିକିରି ବୁଲୁଛି ଜଗତରେ। କଣ ହେଲା ନା, କେତେ ଥର ଭଗବାନଙ୍କ ଲୀଳା ଶୁଣି ପକେଇଲା। ଶୃଣନ ଶୁଣିକିରି, ଶୁଣିକିରି ଘର ଦ୍ୱାର ଛାଡ଼ିକିରି ପଳଉଛନ୍ତି। ଯଦନୁ ଚରିତ ଲୀଳା କର୍ଣ୍ଣ ପିଉ ସବିପ୍ରୁଟୁ ସକୃତ ଦନ ବୁଦ୍ଧିମୁତ ଦ୍ୱନ୍ଦ ଧର୍ମା ବିନଷ୍ଟା। ଏ ତ ଜଣାଶୁଣା ଶ୍ଳୋକ ସବୁ ଗୁଡାକ ଆପଣଙ୍କର, ଆଉ ମହାନ ମହାନ ସ୍ଥାନର ବତ୍ସା ଶ୍ଳୋକ ଇଏ ସାଧାରଣ ଅବସ୍ଥାର ରବଯୋଗୀନ୍ଦ୍ର ଭ୍ରମର ଗୀତା, ଇଏ ଅସାଧାରଣ ସ୍ଥାନର ଶ୍ଳୋକ ଇଏ। ଜଦନୁ ଚରିତ ଲୀଳା କର୍ଣ୍ଣ ପିଉଷ ବିପ୍ରୁଟ, ଶ୍ରୀ ଗୋବିନ୍ଦର ଲୀଳା କଥା ଯାହା କାନକୁ ଟିକିଏ ମିଠା ଲାଗିଗଲା, ଗଲା ତ ସେ ଆରେ ଭ୍ରମର ତୋ ବନ୍ଧୁକୁ ମୁଁ ଚିହ୍ନି, ତା କଥା ଶୁଣିଲେ ମଣିଷ ମଲା ଘରଦ୍ୱାର ଛାଡ଼ି ଯାଇ ଭିକ ମାଗୁଛନ୍ତି ଧନ ସମ୍ପତ୍ତି ଫୋପାଡ଼ି ଦେଇକିରି। ତୋ ବନ୍ଧୁର କଥାରେ ଏଇଭଳିଆ ରହସ୍ୟ ଲୁଚିକିରି ରହିଛି, ସମସ୍ତଙ୍କ ଘର ଭସେଇ ଦେବା। ତତ୍କ୍ଷଣାତ୍ ମୋହ ମାୟାକୁ କାଟି ଗୋବିନ୍ଦ ଚରଣ ଅରବିନ୍ଦରେ ଅନୁରାଗ ଜାତ କରେ ଭଗବାନଙ୍କ ଲୀଳା କଥା ଶ୍ରବଣ। ଏମିତି ହଜାରେ ଶ୍ଳୋକ ଆମେ ପାଇବା ଆମ ସନାତନ ଶାସ୍ତ୍ରମାନଙ୍କ ଭିତରୁ, ଏସବୁ ରହସ୍ୟ ଭଗବାନଙ୍କ ଲୀଳା ଭିତରେ ରହିଛି। ଶୋଇ ଲୀଳା ଗାଇ ଭଗତ ଭବ ତର ଏତେ ବେଦାଧ୍ୟୟନ ଯୋଗାଭ୍ୟାସ କଠୋର ତପସ୍ୟା ବ୍ରହ୍ମଚର୍ଯ୍ୟ ଇନ୍ଦ୍ରିୟ ସଂଯମନ ତ୍ୟାଗ ବୈରାଗ୍ୟ ବ୍ରହ୍ମବିଚାର ବେଦାଧ୍ୟୟନ ଏତେ କଠିନ ଜିନିଷ କିଛି ଆବଶ୍ୟକ ନାହିଁ। ଆଉ ଶୋଇ ଲୀଳା ଗାଇ ଭଗତ ଭ୍ରମ ତର ଏଇଥିପାଇଁ ଭଗବାନ ଅବତୀର୍ଣ୍ଣ ହେଉଛନ୍ତି ବୋଲି ଚରମ ନିଷ୍ପତ୍ତି ଆମ ସନାତନ ଶାସ୍ତ୍ରରେ ନିଆଯାଇଛି। ଏଥିପାଇଁ ଭଗବାନ ଆସନ୍ତି। ଯାହା ହଉ, ଏଇ ପ୍ରକାର ଭଗବାନଙ୍କର ଅବତାର ସମ୍ବନ୍ଧରେ, ଭଗବାନ ଏଇ ଲୀଳାକୁ ଆସ୍ୱାଦନ କରେଇବା ନିମନ୍ତେ ଆଉ ଦୁଇଟା ରୂପରେ ମଧ୍ୟ ଆମ ପାଖରେ ନିତ୍ୟ ବର୍ତ୍ତମାନ ଅଛନ୍ତି, ଯେଉଁଠିକି କାଲି ଆମେ ଅତିକ୍ରମ କରିଆସିଛେ, ସମୟ ବିଳମ୍ବିତ ହେଇଯିବ ବୋଲି ଆମେ ଟିକେ ଆଲୋଚନା କରିଲେ କଥା ପ୍ରସଙ୍ଗକୁ ଆଣିଲେ। କଣ ସେ ଜିନିଷଟି, ସଂଜାତ କୋପ ସ୍ଫୁରି ତାରୁଣା ଧର ସନ୍ଦସ୍ୟ ତଦ ଭେଦ ଧିମନ୍ତ ଭାଜନମ ଭିତ୍ୱା ମୃଷାଶ୍ରୁ ଦୃଶ ଜଘାସ ହୟଙ୍ଗମ ଅନ୍ତରଙ୍ଗତ। ମା ତ ଗଡ଼େଇ ଦେଇ ପଳେଇଲେ, ଗୋପାଳ ଚିଡ଼ିଗଲ, ତାର କ୍ରୋଧ ଆସିଗଲ, ଦାନ୍ତ କାମୁଡ଼ି ପକେଇଲା ଉଠକୁ। ସନ୍ଦସ୍ୟ ଦଦ୍ଭି, ସନ୍ଦସ୍ୟ କାମୁଡ଼ିବା, ଦଦ୍ଭି ଦାନ୍ତ ମାନଙ୍କ ଦ୍ୱାରା ଉଠକୁ କାମୁଡ଼ି ପକେଇଲା ରାଗରେ। ମତେ ଗଡ଼େଇ ଦେଇ ପଳେଇଲୁ, ଫୋପାଡ଼ି ଦେଇ ପଳେଇଲୁ, ମତେ ହାଣ୍ଡିକି ଭାଙ୍ଗି ପକେଇଲାକୁ ନାଇକି ଦୃଶଦଶମାନ ପଥର ପିଲାର ଦ୍ୱାରା ଦଧି ହାଣ୍ଡିକି ଭାଙ୍ଗି ପକେଇଲ। ଆଉ ତା ଭିତରେ ଜଣେ ଦେଖିଲା
যেতে চেষ্টা করলে আখির লোহ বাহুনি ওটা অভিনব বুদ্ধা কান্দিবাকু লোহ বাহিনী সেটা কান্দিবাটা প্রমাণিত হব খালি ভ্যাং ভ্যাং গেলে মা রাজি হল শুনিবনি লোহ বাহুনি তেমন পড়াইবে কেমি ইঠু বলে পড়াই যাইছে আঠু দহি ভিতর বাহারি করে যাইছে তোকে পড়ে দ্বিপদ কালি আলোচনা করলে পাদ চিহ্ন দুইপটে পড়ি পড়ে যাইছে মা কোন গলে কুয়াড়ে গলা দুষ্ট তোতে সাধ্য করবি আজি বাড়ি ধরিকি হাতরে এইভাবে প্রতিজ্ঞা করি গোপালকে সাধ্য করি বলে রাগরে মা ওরা নিজ ছুয়া উপরে রাগিলা বেলে ভয়ঙ্কর রাগন্তি যে ভয়ঙ্কর রাগন্তি সে পুরো অধিকারী কহিছি ছুঁয়াঞ্জে নিয়ে তার অধিকার বোধ হচ্ছে পুরা মোর পিলাটা মো দেহরু বাহারিছি এমনি গোটা অধিকার বোধ থাকে তো খুব রাগিছন্তি বাড়ি সেরকি খুঁজছন্তি গলা কুয়াড়ে গলা কুয়াড়ে যদিও সেই মার কান্দুরা মুহ পিলার দেখি পকাইলে বিকল হইকি কান্দি পকাইলা ভয়রে হৃদয়রে কোহ উঠিব মো পিলাকু কষ্ট হচ্ছে সেই মা মুহূর্ত পূর্বরু সে ভীষণ রাক্ষসী ভাইয়া ক্রোধ যুক্ত হইছিল কিন্তু পুয়ার মুহ পিলার মুহ দেখি পকাইলা পরে তা ভাব বদলি যাচ্ছে জননী হৃদয় বুঝিবা বড় কঠিন বাৎসল্য প্রীতি বাৎসল্য প্রীতি যা হোক দেখলে যে মা এই বাটে গোপাল পড়েছে কাহিঁকি বাম দক্ষিণ বাম দক্ষিণ বাম দক্ষিণ পাদ চিহ্ন গুড়িক লম্বেছে ও ইয়াড়ে যাইছে চাললে এই পাদ চিহ্ন গুড়িক ধীরে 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 ক্ষীণ হয়ে আসিলা প্রথমে যেতে বাহারি করে পড়েছি মেঞ্চা মেঞ্চা দহি পড়েছি স্পষ্ট পাদ চিহ্ন অছি আউ সাড়ুকু গলা বেড়ু টিকে মলিন হয়ে যাচ্ছে আউ সাড়ু গলা বেড়ু কুড়ি দহি বুন্দাটে পড়েছি অল্প টিকে কুটি খালি আঙ্গুঠির চিহ্নটা রয়েছে টিপটা কুটি গইঠির চিহ্নটা খালি রয়েছে পুরা পাদ এমনি হি ক্ষীণ হয়ে হি শিশুকু যেটি বিলীন হয়ে যাইছে আউ আগকু কিছু দুশুনি ধন্য ইয়াড়ে গলা তো এই বাটরে আউ পাঁচ হাত হোক সিধা পড়েছিল কেন পাদ ইয়াড়ু বুলিবার চিহ্ন নাই সিয়াড়ু বুলিবার চিহ্ন নাই সিধা যাইছি বুদ্ধি ইয়াড়ু পড়েছি আউ তো ষাট হাত হোক আগু যাইবে সেই পাখাখানে গোটে দুইটা ঘর দেখিবে কুড়ি কাহিঁ তো শুনি কুয়াড়ে গলা কুয়াড়ে গলা কুয়াড়ে গলা কুয়াড়ে গলা ইয়াড়ে যাইছি কি সিয়াড়ে যাইছি কি সিয়াড়ে যাইছি কি কিমি জানিবি কণ করিবি কুয়াড়ে গলা গোপাল কুয়াড়ে গলা লালা যেতবে সেটা চিন্তা করছেন মনে অছি যে কালি কহিলে এতবে কণ হলাটি ঋণ ঝুঁ অতি অতি সামান্য কর্কশ কঠোর বড় শব্দ নুহে সামান্যতম শব্দ অল্প টিকিয়ে সাউন্ড ঋণ ঝুঁ করছু কানাইলে এটা কণ শুভুছে অনুভব কল যে এ গোপাড়র পাদরে পিঁধাই নূপুর হাতরে পেঁধাই কঙ্কণ প্রভৃতির রুম ঝুমছ গোড় হলুছি গুঠি নূপুর শব্দ শুভুছে কানাইলে তো গোপাড়র কেন সবুড়ে সে মন দিয়ে শুণুচ গোপাল নাচে নাচি পড়ে আসলে মা পাখু দাণ্ডু খেলি সারিকি জাঁদেবে অধ বাটর পড়ে আসলা আসে চাহিদা ভালরে আসছে তো শুণবা অভ্যাস অছি সবুড়ে জাঁপ কেলে এই দিগর শব্দ আসুছে সেই দিগকু গলে সেই দিগকু গলা আড়ু কণ হয়েছি উড়ু খোলাঙ্গি উপরি ব্যবস্থিত মর্কায় কামম দদত সিচি স্থিতম হয়ঙ্গ্রব চৌর্য বিসংকিতে ক্ষণ নিরীক্ষ পশ্চাৎ সুত মাগম সনেই মা আগমত সনেই সনেই আগমত সনেই সমীক্ষ আস্তে করে চাহিলে দুয়ার বাহার পটে বারান্ডারে ঠিয়া হয়ে ঘর ভিতরে গোপাল অছি সেপটকু মুহ করি বসছি কণ দেখলে আজ্ঞা কণ কম রহস্য এয়া ভিতরে অছি ফিটাইলে আমার জীবন বিতে যাব মা
মা দর্শন কলে। কোন দর্শন কলে? ভগবান দর্শন কলে, পুয়কু দেখিলে। আমি পুয়কু ভগবান বলে ধরছে, গোপাল কোটি ব্রহ্মাণ্ড নাথ বলে আমি ধরছে। ভক্ত কে বলে যদি মা কু ধরিবা সাধনা করুচি, গোপাল কু যদি ভগবান বলে ধরিবা, তাহলে সে কোন অনুভব কলে? উতু খড়াঙ্গি উপরি ব্যবস্থিত, ব্যবস্থিত কলে বাবু ভাইয়া বসছে। বাবু মানে যেমনি চৌকিরে বসতে গোড় উপরে গোড় লদিকি বা গোড় আঁঠু উপরে ডাণ মত থাকি ব্যবস্থিত, উড়ু খড়াঙ্গি উপরি ব্যবস্থিত। আউ মরকায় কাম দদত সৃষ্টি স্থিত, আউ হয়ং গ্রব চৌর্য বিসংকেতে ক্ষণ, নিরীক্ষ এটিকে নিরীক্ষণ কলে। তিনটা জিনিস, গোটিয়ে হচ্ছে উড়ু খড়াঙ্গি উপরে ব্যবস্থিত, আউ কোন টিয়ে অনুভব দেখলে মরকায় কাম দদত সৃষ্টি স্থিত। সৃষ্টি স্থিত বলে কোন শিকারে থিবা লহুনি মরকায় মাঙ্কড় মানুষ মেঞ্চা মেঞ্চা বাঁটুছি, কালের কথা মনে পকাত মরকায় কাম দদত। আউ কোন করুছি ছনছন হয়ে আড়ুকু সেড়ুকু চাহুছি, চোরি করুছি তো। হয়ঙ্গব চৌর্যম, হয়ঙ্গব লহুনি, চোরটা সবুলে ছনছন চাহিব না, এড়ে সেড়ে চোর মন ছনছন নু চোরি চৌর্য পরা এটি কুচি হয়ঙ্গ বা চৌর্য। লহুণী চোরি করুবার চোর মন সবুলে ছনছন হয়ে ছনছন হয়ে কিনা পরে সেপটে চমকে চাই চাই দেছেন, ছনছনিয়া মনোভাবটা আছে। তিনটা জিনিস, ভক্ত যেতবে এটিকে মনে রাখিথান, সাধনা আরম্ভ করলা এ জগতরু যদি আমি ভগবানকু পাইবা পাইকি যিবা, কো বাটরে যিবা? ভগবান জড়িয়ে রাস্তা আমা পাই ছাড়ি দেইকি যাইছন্তি, এ বাট আরে এ বাট পড়ে চি বাট আরে পাদ চিহ্ন ছাড়ি দিয়ে যাইছন্তি জড়িয়ে। আমি পূর্বে আলোচনা করিছে ভগবান আম পাই কোন ব্যবস্থা করিছন্তি, না নিজে জড়িয়ে মূর্তিরে আম পাখরে অছন্তি, জড়িয়ে মূর্তিরে নিরন্তর আম পাখরে অছন্তি। আমকু ভক্তি পথরে দি হাতকু দি পটরু ধরে নেই যিবা পাই গোটে হাতে ধরুনাহান্তি, মা গোটিয়ে হাতে ধরিকিরি চলায় ঝুঁটি পড়ুথিবা পিলাকু, ঠুকু ঠুকু চলুথিবা ছুয়াকু, যে ভালো চালি জানিনি তাকে গোটিয়ে হাত ধরি চলায়। কিন্তু মনে কর দেখুন অনেক জায়গার আছে যশোদা কোণ করছেন কেমিতি কৃষ্ণকে চলান্তি, কেবল যশোদাঙ্ক ক্ষেত্রে দেখা যাচ্ছে, আউ কোটি দোষনি, দুইটা আঙ্গুঠি কি ধরেছেন লালা ধ ধ, মাঙ্কর দুইটা আঙ্গুঠি কি ধরেছেন তাকে চালি শিখাও, এটা কোটি কে শুনছেন শুনি শাস্ত্রে অছে, গোটে বড়িয়া ভজনরে মধ্য তাকে কু ভক্ত কবি গোটে ভজন লেখিছে, ভজন নুহ গোটে সুন্দর, যেমনি সঙ্গীত আমি যেটা ভজন বলে আম ওড়িয়ারে কৌছে সুন্দর সঙ্গীতটি, হ্যাঁ তা পদটা মর মনে পড়ব, দি আঙ্গুঠিকে ধরেছেন আউ কৃষ্ণ ঠুক ঠুক চালুছেন, হ্যাঁ বাজ তো পাঞ্জনিয়া না সেটা নেই, পাঞ্জনা তো সব উঠেছে পাঞ্জনিয়া ঠোক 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 তাল তাল করছে মাছ, যা হোক এটা উত্তর ভারতর ইয়ে গুড়াক তো কৃষ্ণ রসটা, সে ভজন আমার এড়ে নেবে জগন্নাথ ভজন মনে পড়ব আমার বেশি, যা হোক তো ভগবান মধ্য ভক্তকু নেলা বেড়কু দুই হাতকু ধরিছন্তি, কালে পড়িযিব মানে মা অপেক্ষা অধিক স্নেহশীল জাগতিক মা অপেক্ষা, কিন্তু পারমার্থিক মা দুইটা আঙ্গুলি ধরুছি কালে মো পিলা পড়িযিব, যশোদা মার যে ভাব
କୃଷ୍ଣଙ୍କ ପ୍ରତି, ଭଗବାନଙ୍କର ସେଇ ଭାବ ଆମ ପ୍ରତି, ଏଗୁଡ଼ିକ ମୋ ସନ୍ତାନ ଗୁଡ଼ିକ। ସଂସାର ସାଂସାରିକ ମାର ମନୋଭାବ ନାହିଁ, ପାରମାର୍ଥିକ ମାର ମନୋଭାବ ଆମ ପ୍ରତି। ଯଶୋଦା ମାର କୃଷ୍ଣଙ୍କୁ ଯେତିକି ପ୍ରୀତି, ଭଗବାନଙ୍କର ଆମ ପ୍ରତି ସେତିକି ପ୍ରୀତି। ମୋ ବୋଉର ମୋ ପ୍ରତି ଯେତିକି ସ୍ନେହ, ଭଗବାନଙ୍କର ମୋ ପ୍ରତି ତାଠୁ ବହୁ ଅଧିକ ସ୍ନେହ, ଯଶୋଦା ମାର ଭଳିଆ ସ୍ନେହ। ମୋ ମା ମତେ ଗୋଟିଏ ଆଙ୍ଗୁଠି ଧରି ଚଳୁ, ଗୋଟିଏ ହାତ ଧରି ଚଳୁଥିଲା, କିନ୍ତୁ ଯଶୋଦା ମା ଦୁଇ ହାତ ଧରି ଚଳୁଥିଲା। ଭଗବାନ ଦୁଇ ହାତ ଧରିଛନ୍ତି, କେମିତି ଦୁଇ ହାତ ଧରିଛନ୍ତି ହଉ, ନିରନ୍ତର ଆମ ପାଖରେ ଦୁଇ ପ୍ରକାର ଅଛନ୍ତି। ନରୋତ୍ତମ ଠାକୁର ମହାଶୟ ପ୍ରେମ ଭକ୍ତି ଚନ୍ଦ୍ରିକାରେ ଲେଖୁଛନ୍ତି, ଛୋଟିଆ ଜିନିଷ ନୁହଁ ପ୍ରେମ ଭକ୍ତି ଚନ୍ଦ୍ରିକା। ଭକ୍ତିର ଏକ ସାର ମର୍ମ ଅତି ଉପର କଥା ବୁଝିବା କଠିନ। ସାଧୁ ଶାସ୍ତ୍ର ଗୁରୁ ବାକ୍ୟ ହୃଦୟ କରିଆ ଐକ୍ୟ, ଆର କିଛୁ ନା ଚିନ୍ତ ହମନେ। ସାଧୁ ଶାସ୍ତ୍ର ଗୁରୁ ବାକ୍ୟ ଏ ଯୋଡ଼ିଏକୁ ହୃଦୟରେ ଏକାଠି କର, ଆଉ କିଛି ଚିନ୍ତା କରିବନି ଏ ଦିଟା ଛଡା। ଯଦି ତୁମେ ଭକ୍ତି ପଥରେ ଯିବାକୁ ଚାହୁଁଛ, ଯଦି ଭଗବାନଙ୍କୁ କୋଟି ବ୍ରହ୍ମାଣ୍ଡନାଥକୁ କଣ୍ଢେଇ ଖେଳେଇଲା ଭଳିଆ ହାତରେ ଖେଳେଇବ, ଏଥିପାଇଁ ତମର ଲୋଭ ହେଇଛି। ଯଦି ଗାଢ ଭାବରେ ଆଲିଙ୍ଗନ କରି ତା ବକ୍ଷରେ ଶୋଇପଡ଼ିବ କୋଟି ବ୍ରହ୍ମାଣ୍ଡନାଥର ବକ୍ଷରେ, ସେ ଯଦି ତମ ପିଠିକି ଆଉଁସି ଦଉଥିବେ, ଥାପୁଡ଼େଇ ଦଉଥିବେ ସୁଅ ସୁଅ ବୋଲି, ଏଇ ଭୋଗ ଯଦି ଏଇ ସୁଖ ଯଦି ପାଇବାକୁ ଲୋଭ ଅଛି ମନରେ, ତାହେଲେ ଆଉ କିଛି ଚିନ୍ତା କରିବନି। ଯୋଡ଼ିଏ ଜିନିଷ ସାଧୁଶାସ୍ତ୍ର ଗୁରୁବାକ୍ୟ, ଏ ଯୋଡ଼ିକ କିଏ ହ? ସାକ୍ଷାତ ଭଗବାନ। ଏ ଶାସ୍ତ୍ର ସବୁ କଣ ଭଗବତ ସ୍ୱରୂପ ନୁହନ୍ତି? ୟାଙ୍କୁ ଆମେ ଫୁଲ ଚନ୍ଦନ ଦେଇ କାହିଁ ପୂଜା କରୁଛେ? ବାଉଁଶରୁ ତିଆରି ହୋଇଥିବା କାଗଜ ମେଞ୍ଚେ ଇଏ ପୂଜ୍ୟ? କୋଉ ଦୃଷ୍ଟିରୁ ପୂଜ୍ୟ? ୟା ଭିତରେ ଥିବା ରହସ୍ୟ, ତତ୍ତ୍ୱ, ଜ୍ଞାନ, ଭାବ, ସାଧନ ପ୍ରଣାଳୀ ଯାହା ଯାହା ଭିତରେ ଅଛି, ଏ ସବୁଗୁଡାକ ଭଗବାନମୟ ଶବ୍ଦ ବ୍ରହ୍ମ, ଶବ୍ଦ ବ୍ରହ୍ମ ବେଦାନୁଗତ ହୋଇଥିବାରୁ ଏଗୁଡ଼ିକ ବେଦର ଅଂଶ, ସବୁ ଶାସ୍ତ୍ର ନୁହେଁ। କୋଉଗୁଡିକ ବେଦର ଅଂଶ ଆମେ ଆଲୋଚନା କରିଛେ ପୂର୍ବରୁ, ସବୁ ବହି ନୁହେଁ, ବହି ମାତ୍ର ନୁହେଁ, ଶାସ୍ତ୍ର, ଶାସ୍ତ୍ର ଯାହାକୁ କୁହାଯାଏ। ଏଦମ୍ବା ଅରେଶ୍ୟ ମୈତ୍ରେୟୀ ମହତ ଭୂତସ୍ୟ ନିଶ୍ୱାସିତମ ଏତତ୍ ଋଗ୍ବେଦ ସାମବେଦ ଯଜୁର୍ବେଦ ଅଥର୍ବାଙ୍ଗିରସ ଇତିହାସ ପୁରାଣଂଚ। ଏତିକି ତ ଶାସ୍ତ୍ର କହିଲେ ଏତିକି, ଏଗୁଡ଼ିକ ସାଧୁ ଶାସ୍ତ୍ର, ଏଗୁଡ଼ିକ ସାକ୍ଷାତ ଭଗବାନଙ୍କର ସ୍ୱରୂପ। ଧର୍ମ ପ୍ରଣିହିତ ବେଦ ହ୍ୟଧର୍ମ ତତ୍ ବିପର୍ଯ୍ୟୟ ସାକ୍ଷାତ ନାରାୟଣ ବେଦ ସ୍ୱୟଂଭୂ ରୀତି ସୁଶ୍ରୁମ। ଯମଦୂତ ଗୁଡାକ ଜାଣିଛନ୍ତି ଆପଣ ଜାଣିନାହାନ୍ତି? ଏଟା ଯମଦୂତ ମାନେ କହୁଛନ୍ତି ବିଷ୍ଣୁଙ୍କୁ, ସାକ୍ଷାତ ନାରାୟଣ ବେଦ, ଏ ଶାସ୍ତ୍ର ସାକ୍ଷାତ ନାରାୟଣ। ତେଣୁ ଆମେ ଗାଧେଇ ପାଧେଇ ଦେଇ, ବସ୍ତ୍ର ପିନ୍ଧେଇ, ଫୁଲ ଚନ୍ଦନ ଦେଇ, କଳିଙ୍କୃଷ୍ଣାୟ ମନ୍ତ୍ରରେ, ଭଗବାନଙ୍କର ମୂଳ ମନ୍ତ୍ରରେ ତାଙ୍କୁ ପୂଜା କରୁଛୁ, ଭୋଗ ଲଗାଉଛୁ, ଧର୍ତ୍ତୀ କରୁଛୁ, ସମୁଦ୍ର ଗ୍ରନ୍ଥଙ୍କୁ ପୂଜା ହଉନି। ଏଟା କଣ ଖାଲି ଭ୍ରମ? ତେଣୁ ସାକ୍ଷାତ ଭଗବାନ ଶାସ୍ତ୍ର ରୂପରେ ଆମ ପାଖରେ ଅଛନ୍ତି। ଆଉ ଗୋଟିଏ ସାଧୁ ଶାସ୍ତ୍ର ଗୁରୁ ବାକ୍ୟ ଯୋଡ଼ିଏ। ଗୁରୁ ବାକ୍ୟ କଣ ହ? ସେ ଗୁରୁ କିଏ? ନା ଆଜ୍ଞା, 30 ଟଙ୍କା ନେଇଥିଲା ମୋ କାନରେ କଣ କହିଥିଲା, ଗାମୁଛା 2 ଖଣ୍ଡ ନେଇଥିଲା, ମୁଁ ଗାମୁଛା ଖଣ୍ଡେ ଦଉଥିଲି, ମୋତେ ଘୋଷ ଛାଡ଼ିକିରି 2 ଖଣ୍ଡ ଆଗ ନେଇଗଲା। ନାଇଁ, ଆଚାର୍ଯ୍ୟ ମାଂ ବିଜାନିୟାତ୍ ନାବମନ୍ୟେ ତ କରିହିଚିତ୍
নামর্ত্যো বুদ্ধ্যাসুয়েত সর্বদেব ময়ো গুরু। গুরু খালি ভগবান নুহন্তি, আউ সর্বদেব স্বর এফেক্ট মধ্যে সেটি অছি, সেইটু সর্বদেব রিয়াকশন পাইবা, ভগবানঙ্ক রিয়াকশন তো সেটু পাইবা। সর্বদেব ময়ো গুরু, আচার্য মা বি এটা নিজ মুহরে কুমার ভগবান উদ্ধবঙ্কু, মতো হি আচার্য বলে জানো, মু তোম পাখু আচার্য রূপে যাইছি। অবশ্য সেইভাবে গুরু বর্তমান কলিকালে দুর্লভ নাহান্তি বলি কহি হবনি, উগ্রি কন্দরে লুচিকি মহাত্ম মহাপুরুষ মানে লুচিকি থাকে, সে আত্মপ্রতিষ্ঠা শূন্য, সহজে ধরি হবনি তাঙ্কু, সেভাবে লোক পাইবা কঠিন। যে পদ করে আমাকে সংসার উদ্ধার করবে, তথাপি গুরুর রক্ষণ ভাগবতের কুহাইছে, আমি সেটা যাবানি, লম্বি যুব সে কথা, তো তার লক্ষণ সব রয়েছে। তসমাৎ গুরু প্রপদ্যেত জিজ্ঞাসু শ্রেয় উত্তমম শব্দে পারে চ নিষ্ণাত ব্রহ্মণ্য উপসমাশ্রুত। ওটা গুরু লক্ষণ, এ লক্ষণ গুড়াক থিলে বেদ মধ্য কুমার গুরু লক্ষণ, শ্রোত্রিয় ব্রহ্মনিষ্ঠ ভাগবত অনুভবী এবং শাস্ত্রে নিপুণ, শ্রোত্রিয় শাস্ত্রে নিপুণ ভাগবত অনুভবী, এই দুইটা লক্ষণ যদি অছি তাহলে তাকে আচার্য বলে জানো, সে তোমাকে উদ্ধার করিবাকে সমর্থ। সে কে হো না সাক্ষাৎ মু ভগবান কুমার আচার্য মাং বিজয় নিরাত, হলে ভগবান যোড়িয়ে রূপরে আমি পাখে অছি, দুই হাতকে ধরিছন্তি কার আমার, কাহিকি আমি ভক্তি পথরে পাদ দেইছু, ভগবানকে পাইবাকে চাহুছু, যে ভগবানকে পাইবাকে চাহুনি, ভক্তি পথরে পাদ দেইনি কিংবা তাকে গুড়াক দরকার নেই, তা হাত ধরছন্তি কি ন ধরছন্তি আমি কহিপারিবানি, আমি জানিনি এ কথা, কিন্তু আমি যদি চাহিবা ভক্তি পথরে যাবাকে ভগবানকে পাইবাকে, আমার দুইটি পথ আমাকে থুয়া হয়েছে পড়িছি, এ পথ ভগবান ছাড়ি দিয়ে যাই, মা যে সদা বাঁধিবি বলে কহু, মারিবি বলে কহু, পিটিবি বলে কহু, যা কহু, কাকু খোঁজুছি গোপাল কু খোঁজুছি, গোপাল টি কুয়ে কোটি ব্রহ্মাণ্ডনাথ, যেতলে তাকু খোঁজবাকু মা বাহারিছি, সে মতো খোঁজুছু, মতো যে খোঁজবে তা দুইটা পথ অছি, ধর সাধু শাস্ত্র, ধর গুরু বাক্য, কেতে বাট যাব, এমানে ব্রহ্মাণ্ড পার করে দেবে, সাধু শাস্ত্র আর গুরুবাক্য এ নিয়ে তোমাকে ব্রহ্মাণ্ড পার করে অপ্রাকৃত জগতরে ছাড়ি দেবে, অপ্রাকৃত জগতরে ছাড়ি দেলা পরে, অপ্রাকৃত জগতরে ছাড়ি দেলা পরে, অপ্রাকৃত জগতরে সে রহিলা, সংসার দূর হয়েগলা, আর সংসার দূষুনি, তা বৈকুণ্ঠ ছেনময় বৈকুণ্ঠরে সে বিচরণী, ভগবান কাহি, ভগবান কাহি, গোপাল কাহি, গোপাল কাহি, গোপাল কাহি, যেতবে অতিরিক্ত হয়েযাব টিকি উৎকণ্ঠা, সিয়ারু সংকেত আসব, মুঠি অছি, এইঠিকি আসলে মতো পাইবি, বুঝলে কি এটা কণ, ঋণ ঝুণ তুণ শব্দ কানরে পড়িলা যশোদা মাঙ্কর, স্বরূপরু শ্রীঅঙ্গরু সংকেত আসিলা, কণ না নাই বুঝিলা না নাই কথাটা, কেতে রহস্য রহুছি শ্লোক মানক ভিতরে, আমি কোনটা পড়িবা, সেইঠু সংকেত আসুছি স্বরূপরু শ্রীঅঙ্গরু, এমানে যেতিকি বাট আনিবা কথা আনি ছাড় দেলে সাধু ছাত্র গুরু বাক্য, বর্তমান ভক্ত পড়িগলা উড়ুয়ারে, মু পাউনি, মু পাউনি, কেমিতি পাইবি, কুঠু পাইবি, প্রবল উৎকণ্ঠা যেতবে হৃদয়ে আসিযিব, সেটা সংকেত আসিব, মু প্রায় ইঠি অছি, শ্রীরঙ্গরু সংকেত, কা পাখু কি রূপে আসিব সেটা অলগা কথা, সেঠু সংকেত আসি পৌঁছিলা, পড়াইলে মা সে সংকেত কু ধরিকি ঝপটি গলে সিয়াড়ুকু, যাই যেতবে সনেই এমনি টিকে কণেকি চাহিদেলে কণ হয়েছি, তিনটা কথা,
গোটে উড়ু খড়াঙ্গি উপরি ব্যবস্থিত মরকায় কাম দদত সৃষ্টিস্থিত হয়ঙ্গব চৌর্য বিশঙ্কিত ক্ষণ এতে আমি ধরলে না নিরীক্ষ পশ্চাৎ সুত আগত শুনে মা আসিকি পছরু নিরীক্ষ এতিকি দেখিলে কণ উড়ু খড়াঙ্গি উপরি ব্যবস্থিত এইটি বসিছি কুটি বসিছি হ না উলটা বৃক্ষর চেরে এই যে বিশ্বব্রহ্মাণ্ড এটা গোটে উলটা বৃক্ষ না নাই আপনার সবুদিন পড়ছেন পুরুষ অস্বস্থ এনম সুবিরুঢ় মূলম ঊর্ধ্ব মূলম অধ শাখ অস্বস্থম প্রাহু অব্যয়ম ছন্দাংশি যস্য পন্নানি যস্তু বেদ সবেদবিদ সে বেদ জানে পত্র গুড়িক বেদ হেলে বেদ কণ কলে না পত্র পার করে ছাড়িদেলে গছ মূলরে অপ্রাকৃত জগতরে বুঝলে না মূলটা অছি উপরকু অঙ্ঘ্রি কহিলে কণ পাদ উদু খোলটা ওল্টা হয়ে পড়ছে এ বিশ্বব্রহ্মাণ্ডটা উলটা বৃক্ষ পুরা উল্টিকি রয়েছে ঊর্ধ্ব মূল অধ শাখ সে কুঠি দেখিলে না আরে পাদরে যাইকি উল্টা গছর শীর্ষ একদম লাস্ট চেরে বসছি সেটি কেমিতি বসছি না ব্যবস্থিত সুদৃঢ় ভাবে বসছি সেটু কে তাকে উঠে পারিব না মন্ত্রী বসছেন তাঙ্ক সিট্রে তাঙ্ক চেম্বর ভিতরে কলেক্টর তাঙ্ক চেম্বর ভিতরে তাঙ্ক সিট্রে বসছেন আপনার সেটিকে যাঁত সিটটা আমি ছাড়ি দিও করিপার আপনার সেটা সে সিটটা ছাড়ি হব তা কহি হব অন্য জনক বসাইবাই ব্যবস্থিত সেটু এপরি দৃঢ় ভাবে অনেক সেটু কে তাকে হটাইবার প্রশ্ন না ঘুঞ্চার প্রশ্ন না ব্যবস্থিত সবুলে সেটি অতিহাস লীলা কলে সেইটি অুঠি যুদ্ধ করুলে সেইটি অুঠি শুপড়ে সেইটি অনেক মায়া নেই কোটি কোটি ব্রাহ্মণ তৈরি করছে সেইটি অঠিকা রহণীটা কেতবে হলে অনুপস্থিত না সবুলে অত্য সত্য এটা দেখিব কে সে দেখিলা ভক্ত দেখিব ভক্ত পরা দেখুছি সাধক ধীরে ধীরে সাধনা করে যাচ্ছি সাধু শাস্ত্র গুরু বাক্যকু আসি খন্ডে বাট পড়ি আসলা যেতবে ব্যাকুল হল সেতবে ভগবান স্বরূপ দয়া কৃপাপূর্ণ সংকেত আসলা সেই সংকেত কু যাই দেখিলা বেড়ে কণ দেখিলা সবকিছুর ঊর্ধ্বরে সবকিছুর ঊর্ধ্বরে বিরাজিত অছি কেমিতি বিরাজ অছি দৃঢ়াতি দৃঢ় হলিবার চঙ্কিবার প্রশ্ন নাই কাহার শক্তি না টিকে হলাই দেওয়া পাই এই স্থানরে তার স্থান এটা অনুভব হল ভক্তর আরে রে এইটি পরমেশ্বর অছন্তি রে অসল পরমেশ্বর এইটি অছন্তি ব্রহ্মাণ্ড আগ বলি নানা প্রকার লীলা করছেন এই পরমেশ্বর ইয়াঙ্কু মু দেখিলি সিংহাসনরে বসিলে ইয়াঙ্কু মু দেখিলি অযোধ্যারে লঙ্কারে যুদ্ধ করুলে ইয়াঙ্কু মু দেখিলি ব্রজরে পুতনার স্তন্যপান করুলে এইটা তাঙ্কর মূল জায়গা এইঠু যাইকি সে যুয়াড়ে যাহা হলে করতে এটা ভক্ত জাঁ পকাইলা এটা তো বড় বড় কথা গুড়াক পদে পদে তরবরিয়া কহিল কোন সহজে বুঝি হব উড়ু খড়াঙ্গি উপরি ব্যবস্থিত আচ্ছা কণ করছেন দুইটা কার্য গোটে বহিষ্কার্য গোটে স্বরূপর অন্তর্গত কার্য বহিষ্কার্য কণ না মরকায় কাম দদত শিক্ষিত মাঙ্কড় মানুষ প্রচুর পরিমাণর লক্ষণী দৌরান বাহার লীলা কোটি ব্রহ্মাণ্ড ভিতরে কেতে কণ গছরু পতরুজে পড়া পর্যন্ত তাঙ্কর কার্য ওটা সবুগুড়াক তার অনুভব হল সেটি ইয়ে হি সবকিছি করুছি ইয়ে হি সবকিছি করুছি এইটি বসি থাইকি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডর অনন্ত কোটি বৃক্ষর অনন্ত কোটি পত্র রাশি নাইকি আম পৃথিবী সৃষ্টি আরম্ভ হল যেমঠু এ পর্যন্ত আগামী প্রলয় পর্যন্ত টোটাল কেতুটা গছ আজ্ঞা
সবু গছ বেছি করি গোটা কথা কুনি শাল তাল জামগুড়ি কণ্টে গুড়ি ঠু আরম্ভ করে দুবা গছ পর্যন্ত অমৃতভণ্ডা গছ মধ্যে মিশাই থাকত সজনা গছটা মধ্যে মিশাই থাকত টোটাল কেতে গছ ছাড়ি দিও আপনার কে কে হো আপনার বাড়ি গোটে আম্ব গছ অছি সেটা দুই পত্র হেলা ঠু মরলা পর্যন্ত টোটাল কেতটা পত্র তা দেহে ফিটিব গোটিয়ে গছরে গজা বাহার করে দুই পত্র হেলা ঠু গছটি মরিগলা পর্যন্ত শুখিকি শেষ পত্র পর্যন্ত টোটাল কেতে পত্র তাহা অগণন অসংখ্য কহিহব না গোটিয়ে গছর এমনি কেতোটি গছ ব্রহ্মাণ্ডর আরম্ভর প্রলয় পর্যন্ত সৃষ্টি টু প্রলয় ভিতরে বিশ্বরে অছি গোটিয়ে ব্রহ্মাণ্ডরে অছি তা মধ্যে কহিপারিবেনি হো এই দুইটা ন কহিপারলে নাই ব্রহ্মাণ্ড কেতুটা কহুনাহান্তি ব্রহ্মাণ্ডর অন্ত নাই ব্রহ্মাণ্ডরে থিবা বৃক্ষ মানঙ্কর অন্ত নাই বৃক্ষ মানঙ্কর থিবা পত্রর অন্ত নাই প্রত্যেকটি পত্র খসিলা বেড়ে ভগবান অপেক্ষা করে পাড় এভা ঈশ্বর সি এভা কন্ট্রোল করে রাখছেন এইটা তার অনুভব হয়ে ঈশ্বর পণিয়াটা অনুভব হয়ে মর কায় কাম দদত সেটি সেত এটা বাহার কার্য পড়েলা ভিতর কার্য হয়ঙ্গম চৌর্য বিষঙ্গীতে ক্ষণ চোরি করুছি বলে ছনছন হয়ে চাহুছি ইয়াড়ু সিয়াড়ু এটা বাহার কার্য নুহে তা ভিতর কার্যটা তার মানসিক অবস্থা ভগবানঙ্কর বাহার ভগবানঙ্কর ভিতর সবুতক সে অনুভব করে পকাইব সে ভক্ত যে এই পথরে যাই তা নিকটরে পৌঁছি গলা এতিকি রহস্য ভিতরে অছি এই শ্লোকটি ভিতরে এতিকি রহস্য অছি আমি কোন ফিটেবা কেতে ফিটেবা আহুরি কেতে কোন থিব আহুরি কেতে কোন থিব যাহো এতিকি সময় হইজুনি আমি আগুকু যাই পারলেনি গোপাল তো দৌড়ুছি জীবন বিকলে মা মারি পকাইব বলি মা তো বসর বসর হয়ে গোটেইছেন তা পছরে আসি আউ তা কপালে অছি দি রাতে দৌড়বু আমি আ গোটিয়ে রাতে কোটি সারিদে পারা এতিকরে কথা থাউ আসন্তা কালি পরবর্তী কথা আলোচনা করে ইয়াপরে সময় পাখাপাখি হবনে 15 মিনিট অছি আর থাউ মু 6:30 পূর্ব আসি সন্ধ্যা হয়েছি 7:30 ন সরলে আমরা ঠাকুর সেবা কাম করব এবে যাও যাও আমি 7:50-55 হয়েছ ভজন তাই বৌ রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজন তাই বৌ রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজন তাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজন তাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম জপ হরে কৃষ্ণ হরে রাম জপ হরে কৃষ্ণ হরে রাম।